এই যে চলুন বাসে না পানি আর কি কথা বাসের তো আরে কি সুন্দর একটা দেয়া যায় তুললে কোনো দরকার মধ্যে বড় বড় দেখতে রাত না ডালানো তো আরে ভিডিওটা এ করি জুম করি এটা কি গপ করবো চাইতে গেলে কত না করে না 2000 টাকার মাছ কিনে আনছি খাওয়াতে চলুন চলুন আন্দাজ চলুন ধর হ্যাঁ বেটা বুঝছি যে বড় ভিডিও করতেছি পরে ইয়া হতো না কাটে